বন্ধুরা, হাই বন্ধুরা, হ্যালো। দেখো, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিও হচ্ছে রিকোয়েস্ট ভিডিও। তো আজকের ভিডিওতে আছে বাসমতি পোলাও, আর আছে চিকেন কষা, গ্রেভিও আছে একটু। এটা না হলে বাসমতি পোলাও মানে ধরো মাখিয়ে খেতে। এর আগের দিন বলেছো তোমরা, অনেকেই কমেন্ট করে বলেছো যে বিরিয়ানিতে একটু গ্রেভি নিলে সত্যি খুব কষ্ট হয়েছিল খেতে। তো আজকে আর সে ভুল করিনি। পোলাওটা এমনিও খাওয়া যায়, ঠিক আছে, বিরিয়ানির মতো না। তো এটা আমরা চ্যালেঞ্জ করব। সরি, চ্যালেঞ্জ না, আজকে আমরা চ্যালেঞ্জ করছি না, এটা আজকে আমরা ইটিং শো করব। আর পরে কটা নাম আছে, সেই নামগুলো বলবো, ঠিক আছে। তো শুরু করি। আর শুরু করার আগে বলি যে যারা আমাদের ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশের বেল আইকন ক্লিক করে রাখবে, অল নোটিফিকেশন করে রাখবে, যাতে আগামী দিনগুলো আমাদের ভিডিও তোমরা দেখতে পাও। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। কি ঝরঝর আছে দেখো। আর পোলাওটা ও করেছে, আর মাংসটা আমি করেছি, কিন্তু একটু খেয়ে দেখেছি পোলাওয়ের মানে মাংসর ঝোল দিয়ে পোলাওটা খুব টেস্টি লেগেছে। তার জন্য ভাবলাম, আর তখনই আমি ডিসাইড করলাম আমি আজকে চ্যালেঞ্জ ভিডিও করব না, এটিং ভিডিও করবো, ঠিক আছে, এটিং শো করবো। তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মোটাকে মোটি লাগবে। আর আমি রুক্ষ করে মানে রুক্ষ ভাষায় ওর সঙ্গে কথা বলি বলে তার জন্য সরি, অনেকেই কমেন্ট করে বলেছো সেটা। তো আমি একটু কম কথা বলবো, তাও তো অনেক কথা বলে ফেলেছি, ঠিক আছে। শুরু করছি। 1 2 3 স্টার্ট। বাবা 1 2 আর স্টার্টের দরকার নেই, আজকে আমি জিতবো এটুকুটি গ্যারেন্টি। কেমন লাগছে বলো? ভালো লাগছে না? তখন বললো যে খুব সুন্দর লাগছে, তখন আলাদা ছিল নাকি? একই তো ছিল গো। খুব সুন্দর, খুব। আচ্ছা, বাসন্তী পোলাওটা যা করেছে না, মানে কি আর বলবো, যে হাতে করেছে সে হাতে মানে আর কি বলবো। অনেক সময় আছে জলটা বেশি হয়ে যায়, হয়ে যায়, কিন্তু আজকে দেখো মানে এত সুন্দর হয়েছে। রিকোয়েস্ট ভিডিও না? কে করেছে? নামটা দেখতে হবে, আর একবার ভুলে গিয়েছি আমি। অনেকে আছে বলছো যে চিকেন পিৎজা করতে, আমাদের এখানে সত্যিই পাওয়া যায় না। তোমাদেরকে কমেন্ট করে জানাচ্ছি, তবুও বলছো। তো চেষ্টা করছি, আমরা চেষ্টায় আছি, তাই তো, কিন্তু পাচ্ছি না। ইয়েটা পড়েছে, লবঙ্গটা না কি বলছে, এটা ওটা বেশি পড়েছে। দেখো কত পড়েছে। আর চিকেনও দিয়েছি দারচিনি এলাচ, ওর জন্য স্বাদটা খুব টেস্টি হয়েছে।
একটু ঝালও হয়েছে চিকেনটা। আর তো জল খেতে পারে না, বারবার জল খাচ্ছে। ঝাল লাগছে, ঝাল হয়েছে খুব। আমি কমপ্লিট করে দিচ্ছি। কোথায়? চিকেনটা কমপ্লিট করো। চিকেন বেশি দিস আমাকে। বেশি দিন না, চ্যালেঞ্জ করলা না ইটিং করলা? ইটিং শো করলাম, চ্যালেঞ্জ শো করি। হ্যাঁ, আজকে একটা পেয়েছি, তো এটা আমার। চিকেনটা খুবই ঝাল হয়েছে, খুবই, কিন্তু পোলাওয়ের সঙ্গে খুব সুন্দর লেগেছে। আর পারবা? দুনিয়ার ঝাল দিছে। দেখো আমাদের ইটিং শোটা কমপ্লিট, আর আমরা ইটিং শো করতে গেলে বহুত লেট হয় আমাদের, ঠিক আছে। চ্যালেঞ্জ শো হলে অনেক কম টাইমে হয়ে যেত। তো যা হোক, অনেক দিন পর পর একটা করে ইটিং শো করা ভালো শরীরের পক্ষে। তো এগুলো পরিষ্কার করে হাত টাত ধুয়ে আসছি, পানিশমেন্ট নিয়ে না, নাম নিয়ে, ঠিক আছে। বন্ধুরা, হাতটা ধুয়ে টুয়ে চলে এসেছি, আর ওর খেয়ে একটু অসুবিধা হচ্ছে। তো নামগুলো বলি তাহলে, ভিডিওটা আর বড় করছি না, কারণ খাওয়ার সময় অনেক বড় হয়ে গেছে। তো নামগুলো পড়ছি, যে লিখে রেখেছি, খাতা নিয়ে বসেছে, মনে থাকছে না। মনে থাকে না, কি বলতো, অনেক কটা নাম হলে আমার মনে থাকে না। অনেক কটা বলতে কি, একটা দুটো তিনটা চারটা, আগে পড়াশোনা করেছি, এখন অনেক দিন পড়াশোনা ছেড়ে দিয়েছি, যার জন্য নাম মনে থাকে না, ঠিক আছে। তো আজকে যেই ভিডিওটা করলাম, আমরা ইটিং শোটা করলাম, সেই ইটিং শোয়ে হচ্ছে কী করেছি, পোলাও অ্যান্ড চিকেন। তো এইটা আমাদেরকে করতে বলেছিল লিজা ব্লগ, ঠিক আছে। ওটা ওর চ্যানেলের নাম মনে হয়, লিজা, আসল কথা ওর লিজা, ঠিক আছে। আর হচ্ছে নাম তো তোমার বললাম, আর আগের ভিডিও তো তোমার নাম আছে, একজন বন্ধু আছে, ওনার হাজবেন্ডের নাম বলা হয়ে গেছিল, আমরা সন্তু মুখার্জি বলে ফেলেছিলাম, তো সরি তার জন্য। ওর নামটা লিখে পাঠিয়েছে, যাক এটুকু ঠিক যে আমি তো জানতাম না, তার জন্য ওইটা নাম বলে দিয়েছি। যেখান থেকে কমেন্ট আসছে আমি সেটা থেকেই বলেছি। তো নাম হচ্ছে শ্রাবণী মুখার্জি। তো তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর নাম হচ্ছে মৌ ঘোষ। আর একটা যে আমাদেরকে সবজি খাওয়ার কথা বলেছিল, সে একটু রাগ করেছিল, তার নামটা বলছি, সোনালী সরকার সিংহ। আর একজন নাম বলতে বলেছো, সেটা হচ্ছে তার ভাইয়ের নাম, ওর নামটা বলেছে রশিদা খাতুন, তাই তো? রশিদা খাতুন ছিল। ভাইয়ের নাম হচ্ছে SK আরিয়ান। ঠিক আছে, তোমরা যদি ভিডিও দেখে থাকো অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর কি কমেন্ট করো অবশ্যই। ঠিক আছে, তোমরা তো কমেন্ট করছোই, আরও অনেক অনেক যেন কমেন্ট হয় আর লাইক হয়। ঠিক আছে, আর সাবস্ক্রাইব করে রেখো, যাতে মানে আমাদের যারা নতুন না, এমনি সাবস্ক্রাইব তো তোমরা করে রেখেছো, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনগুলো আমাদের ভিডিও তোমরা দেখতে পাও। আর কে কে পছন্দ করো আমাদের ভিডিও, শেষে লাইক করে দেখি কটা লাইক উঠছে এই ভিডিওতে। ঠিক আছে, তো আজকেকার ভিডিও এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো টাটা নাকি, আজকে যা খেয়েছি না, ও হেভি, লাস্টে বলে দিলাম হেভি।